গাইস এই ভিডিওটা দেখলে আস্তে আস্তে তুমি নাচানাচি শুরু করে দেবে, কিন্তু সাবধান। চলো শুরু করি। নাম্বার 3। रुको जरा सबर करो। নাম্বার 2। আরে দাদা তুই কি সিম দিয়েছো দাদা? মোবাইলে ঢুকছেই না। इसकी माँ का फोन देखो। হ্যাঁ তুই ফোনটা বের কর তো। শেষের ভিডিওটি দেখার আগে এই ছবিটা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও এবং তুমি কোন ক্লাসে পড়ো কমেন্টে জানিয়ে দিও। নাম্বার 1। अभी मजा आएगा ना भिड़ो। ये